পরের চিঠি লিখছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। অবহেলা করতেই পারো মনের রাজ্যে, নতুন ভিড়ে ভুলে যেতে পারো অনায়াসে। পুরাতনের স্মৃতি গাঁথা, প্রেম ভালোবাসা ভুলে যেতে পারো। ভুলে যেতে পারো হাজারো কথার ফাঁকে আশ্বাস, প্রতিশ্রুতি দেখানো স্বপ্নের রঙিন রামধনু ছবি। ভুলে যেতে পারো আবেগ, অনুভূতি, স্নেহ। ভুলে যেতে পারো অতি অনায়াসে স্বার্থের রাজ্যে। দেওয়া নেওয়ার দাড়িপাল্লায় মেপে নিতে পারো স্বার্থ, মেপে নিতে পারো প্রয়োজন, প্রিয়জন, ভোগবিলাস। অবহেলা করতেই পারো খামতি, কমতি, অভাবে, অভিযোগে, বিনা কারণে, বিনা প্রয়োজনে অবহেলা করতেই পারো তুমি তোমার মতো করে। এই গল্প আমাদের সকলের। আমরা সবাই জীবনের প্রত্যেকটা দিন, প্রতিটা মুহূর্তে কোনো না কোনোভাবে, কিছু না কিছুর দ্বারা বা কারোর না কারোর দ্বারা অবহেলিত হয়ে আসছি। হতে পারে সেটা কর্মজগতে, হতে পারে সেটা বন্ধু মহলে, এমনকি হতে পারে পরম আত্মীয়ের কাছ থেকে। যার কাছ থেকে অবহেলা পাই না কেন, অবহেলাটা যেন নিজের কাছ থেকে না পাই, এটুকুই বলবার। নিজের কাছে যদি নিজের ভালো থাকাগুলো বা মন্দ থাকাগুলোকে আমরা অবহেলা করতে থাকি, তাহলে কি হবে? তাহলে অনেকগুলো অবহেলার পাত্র একসাথে জমতে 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 এত বড় পাহাড় হবে যে বুকের মধ্যে কষ্ট, সেই কষ্টটার ভার আর কেউ নেবে না। ঠিক ওই গল্পটার মতন। বাল্মীকি যেমন বাল্মীকি হয়ে যাওয়ার আগে বলেছিলেন যে তুমি এমন কোনো জায়গায় দেখতে পারো বা এমন কোনো একটা জায়গা থেকে আমাকে দুটো চাল এনে দাও যে বাড়িতে কোনো শোক ছায়া ফেলেনি, মৃত্যুর কোনো শোক নেই, কোনো যন্ত্রণা নেই। অপারগ হয়েছিলেন তিনি এমন কোনো জায়গা খুঁজে পেতে যেখানে দুঃখ প্রবেশ করেনি, দুঃখের ছোঁয়া নেই। দুঃখ সব জায়গাতে, সর্বত্র, কিন্তু তার মধ্যেখানে আমাদেরকে খুঁজে নিতে হবে ছোট্ট ছোট্ট আনন্দ। গানের মধ্যে, কথার মাধ্যমে, আমাদের লেখার মাধ্যমে, ভাবনার মাধ্যমে। তারপর এই গানটা।